দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা সিলিং ফ্যান কিভাবে মেরামত করতে হয়। তো সিলিং ফ্যান মেরামত করার আগে সর্বপ্রথম আমাদের কয়েকটি বিষয় ফলো করতে হয়। সেটা হলো যে আমাদের ফ্যানের উপরে যে দেখতে পাচ্ছেন যে দুইটি ওয়্যার, যেটা হচ্ছে এসি লাইনের, এই দুইটি লাইনকে আমাদের চেক করতে হবে। তো আমরা এটি চেক করার জন্য একটি সিরিজ বোর্ড নিয়েছি। এখন আমরা এই সিরিজ বোর্ড চেক করে নিব। তো আমাদের সিরিজ বোর্ডের লাইন এখন ঠিক আছে। এখন যদি আমরা এই ফ্যানের 220 ভোল্ট এসি লাইনে সিরিজ বোর্ডটি লাগিয়ে দেই, তাহলে আমাদের কি রেসপন্স দেখায় সেটা দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সিরিজ বোর্ডে কিন্তু হালকা আলো জ্বলে উঠছে। আমরা যখন এখানে লাইন দিচ্ছি আলোটা কিন্তু জ্বলে উঠছে, কিন্তু আমাদের ফ্যান ঘুরছে না। এরকম কিন্তু প্রবলেম অনেকেরই হয়। এখন কথা হচ্ছে যে আমাদের ফ্যান যখন প্রথমত আমরা রিপেয়ারিং করব বা এরকম চিন্তা ভাবনা করব যে আমাদের ফ্যান ঠিক করতে হবে, তাহলে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখে নিব। আগে এই ফ্যানের যে সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ডের সুইচ কালেকশন দেখবেন। তারপরে এই ফ্যানের যদি রেগুলেটর থাকে তাহলে রেগুলেটরটা দেখে নেবেন। এরপরে আপনারা এই যে এসি ওয়্যারটা, এই এসি ওয়্যার ফ্যানের লাইনে কালেকশন দিচ্ছে কিনা সেটা দেখতে হবে। তারপরে না আমাদের চলে আসতে হবে যে বিয়ারিংটা ঠিক আছে কিনা। তো আমরা বিয়ারিং কিন্তু দেখে নিয়েছি যে আসলে বিয়ারিংয়ের কোনো প্রবলেম নেই। ফ্যানটা কিন্তু ঘুরছে, হাত দিয়ে ঘুরান দিলে ফ্যানটা কিন্তু ঘুরছে। এখন কথা হচ্ছে যেহেতু ফ্যানের বিয়ারিংয়ের সমস্যা নেই, এখন আমাদের ফ্যান কিন্তু তারপরেও ঘুরছে না। এখন আমাদের এখন দেখতে হবে যে আমাদের এই যে এখানে হচ্ছে ক্যাপাসিটার সেকশান। তো আমরা ক্যাপাসিটার সেকশানটা দেখে নিব। এখানে আমরা আগে এই ফ্যানটি রিপেয়ারিং করা হয়েছিল। তো এই ফ্যানের যে টেপগুলো আছে, এখানে যেহেতু টেপ আছে, তো আমি এখান থেকে টেপটিকে আলাদা করে দিচ্ছি। একটা ব্লেডের মাধ্যমে আমরা এই টেপটিকে কেটে নিচ্ছি। আমাদের যেহেতু টেপটিকে খুলে দেখতে হবে যে আমাদের ক্যাপাসিটারের সমস্যা আছে কিনা, এই জিনিসটা কিন্তু প্রথমত আমাদের চেক করে নিতে হবে। তো দেখি আমরা ক্যাপাসিটারের মধ্যে সমস্যা আছে কিনা। যদি আমাদের ক্যাপাসিটারের মধ্যে সমস্যা থাকে তাহলে আমরা ক্যাপাসিটার চেঞ্জ করে দিলে আমাদের ফ্যানটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখান থেকে যে কভারটি আছে এটি কিন্তু আমরা খুলে নিলাম। প্রথমত কথা হচ্ছে এই ফ্যানটি কিন্তু অনেক আগের। এখন এই ফ্যান কিন্তু দামি একটা ফ্যান, ঠিক আছে, এটা বিআরবি কোম্পানির একটা ফ্যান। তো এখান থেকে আমাদের ক্যাপাসিটারটি কিন্তু খুলে চলে এলো। এই ভিতরের দিকে ক্যাপাসিটারটি লাগানো ছিল এবং এখন দেখব যে আমাদের ক্যাপাসিটারের ভোল্টেজটা কত। এখানে দেখতে পাচ্ছি যে আমরা ক্যাপাসিটারটি হচ্ছে 2.5 এবং 450 ভোল্টের। এখন এই ক্যাপাসিটারটিকে আমাদের আলাদা করে নিতে হবে। আমরা এই ক্যাপাসিটারটিকে আগে প্রথমত দেখব যে আমাদের ক্যাপাসিটারে কোনো প্রবলেম হয়েছে কিনা। তারপরে আমরা বাদবাকি ফ্যানের কী সমস্যা হয়েছে সেই সম্পর্কে দেখে নিব। তো ক্যাপাসিটার খোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেই ওয়্যার থেকে ক্যাপাসিটার খুলছেন এটা একটু মনে রাখবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আর যদি আপনি একজন টেকনিশিয়ান হয়ে থাকেন তাহলে এই জিনিসটি আপনাদের দেখার প্রয়োজন নেই, সরাসরি খুলে নেবেন। হ্যাঁ, এখান থেকে আমরা ক্যাপাসিটারের ওয়্যারটি কিন্তু খুলে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমাদের ক্যাপাসিটারটি কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমাদের কথা হচ্ছে যে আমরা আগে চেক করব কিভাবে ক্যাপাসিটারটি ঠিক আছে কিনা। তো চেক করার জন্য আমাদের কিন্তু আবারও সিরিজ বোর্ডের প্রয়োজন হবে। যদি আমরা সিরিজ বোর্ড দিয়ে এই ক্যাপাসিটারটি চেক করি সেটা খুব ভালো হয়। তো চলুন আমরা ক্যাপাসিটারটি চেক করে নিই। এরপরে আমরা ফ্যানের কি সমস্যা হয়েছে সেটাও দেখে নিব। ক্যাপাসিটার চেক করার জন্য আমরা এখানে সিরিজ বোর্ডটি নিয়েছি। এখন আমরা সিরিজ বোর্ড চেক করে নিলাম। এরপরে ক্যাপাসিটারের দুইটি লাইনে আমরা সিরিজ লাইনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি যে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ক্যাপাসিটারের লাইন দেওয়ার পর এখানে সিরিজ বোর্ডে কোনো ধরনের কোনো রেসপন্স দেখাচ্ছে না। এখন আমরা যদি এই ক্যাপাসিটারের দুইটি লাইন যদি এক করি এই অবস্থা, তাহলে এখানে বড় ধরনের একটা ফায়ারিং হওয়া উচিত ছিল।
যদি ক্যাপাসিটার ভালো থাকে তাহলে এখানে একটা ফায়ারিং হবে, সেটা একটু বেশি মনে হবে, শব্দ হয়ে উঠবে। আমাদের ক্যাপাসিটারটি কোনো ধরনের ফায়ারিং তেমন একটা করলো না, তার মানে আমরা 100% যে বুঝতে পারছি যে এই ক্যাপাসিটারের মধ্যে প্রবলেম আছে। চলুন আমরা এই ক্যাপাসিটারটি বদলে দেখি। এখন আমরা এই ক্যাপাসিটারটি চেঞ্জ করার জন্য এই সেম একটি ক্যাপাসিটার কিন্তু আমরা অলরেডি এখানে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটারটি লাগানো আছে সেম কিন্তু 2.5 এর ক্যাপাসিটার এবং 450 ভোল্টেরই ক্যাপাসিটার। তো দেখা যাক, আমাদের খারাপ ক্যাপাসিটারটি আমরা সাইডে রেখে দিলাম। এখন আমরা এই ক্যাপাসিটারটিকেও একবার চেক করে নিব। যদি আমাদের ক্যাপাসিটারটি ভালো থাকে তাহলেই বা আমরা ফ্যানে লাগিয়ে দিব। তো আমরা আবারও সিরিজ বোর্ড নিয়েছি। এখন আমরা এই ক্যাপাসিটারটি চেক করে দেখি। দেখা যাচ্ছে ক্যাপাসিটারের লাইনে যখন আমরা দিলাম, হ্যাঁ, রেসপন্স কিন্তু দেখা যাচ্ছে। এখন আমরা এই ক্যাপাসিটারটির দুইটি কালেকশান এক করলে দেখা যাচ্ছে ফায়ারিং হচ্ছে এখানে। যদি আমাদের এরকমটা হয় তাহলে কিন্তু আমাদের ক্যাপাসিটারটা ঠিক আছে। এখন আমরা এই ক্যাপাসিটারটি এখানে কালেকশান করে দেব। এরপরে দেখব যে আমাদের ফ্যান ঠিক হয় কি না। তো চলুন, ক্যাপাসিটারটি যেভাবে লাগানো ছিল সেম সেইভাবে লাগাবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইনগুলো কখনো ভুল করবেন না। লাইন ভুল করলে কিন্তু আপনার ফ্যানটি বন্ধ হয়ে যাবে বা কয়েল পুড়ে যেতে পারে। তো তার জন্য অবশ্যই একটু খেয়াল করে যখন খুলবেন তখন খেয়াল করবেন যে কোন লাইনটা কোন ক্যাপাসিটারে লাগানো ছিল। তো আমার এখানে লালটার সাথে ক্যাপাসিটারের লাইনটা ছিল, আমি লাগিয়ে দিচ্ছি। তো এখানে আমরা ক্যাপাসিটারের লাইনটা জুড়ে দিয়েছি একটা। এরপরে আমরা আরেকটি লাইন এই যে কালো ওয়্যারে লাগানো ছিল আমরা এখানে লাগিয়ে দিব। তো লাইনটি লাগানোর পরে আমরা এখন চলে আসব যে আমাদের ফ্যানটা ঘুরছে কি না। তো চলুন আমরা এসি লাইনে ফ্যানের যে এসি লাইনটা এই লাইনে আমরা কালেকশন দিয়ে দেখি। তো আমরা সবসময় সিরিজ বোর্ড দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই অবস্থা ফ্যান নিচে রেখে যখন আপনারা কালেকশন লাইন দিবেন তখন অবশ্যই জোড়া দিবেন না। এখন আমি ফ্যানে দিলাম, দেখতে পাচ্ছেন যে ফ্যানের স্পিডটা কিন্তু বেরিয়ে গেছে, মানে ফ্যানটা কিন্তু দ্রুত ঘুরছে। দেখুন আমি এখানে আবারও লাইন দিয়ে দেখাই, খুব জোরে স্পিডে ঘুরছে। তার মানে আমরা এখন 100% বুঝতে পারলাম যে আমাদের ফ্যানটা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও আশা করি বুঝতে পেরেছেন যে ফ্যানের যদি নষ্ট হয়ে যায়, সেই ফ্যানটি রিপেয়ারিং করতে চান তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কি কি স্টেপ দেখতে হয় এবং চেক করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে রাখবেন।